সোনাতুলি জঙ্গলে টোনা আর টুনির বসবাস। তারা একটি গাছের মধ্যে ঘর বেঁধে থাকত। 2-3 দিন টানা বৃষ্টিতে তারা বাইরে বেরোতে পারল না। বৃষ্টি থামার পর টুনি টোনাকে বলল, কিভাবে চলবে টোনা? বৃষ্টিতে খাবার কেমন করে সংগ্রহ করবে? আর এই ঘরেই বা কেমন করে থাকবে? আসলে আমাদের এইখানে ঘর বানানোই ঠিক হয়নি টুনি। কয়েকদিন পর তুমি ডিম দিবে, কি যে করব। যে বৃষ্টি আর ঝড়, এখানে আমার থাকতেই খুব ভয় হচ্ছে টোনা। টুনি, আমি শুনেছি রহিপুর জঙ্গলে নাকি সবাই খুব শান্তিতে থাকে। চলো আমরা সেখানেই চলে যাই। আর তোমার তো ডিম দিতে আরো কয়েকদিন দেরি আছে, ততদিনে আমরা নতুন ঘর বানাতে পারবো। টোনার কথা শুনে টুনি রাজি হলো, আর তারা রহিপুর জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলো। রহিপুর জঙ্গলে গিয়ে তারা একটি গাছের মধ্যে ঘর বানাতে লাগলো। অনেক পরিশ্রমের মাধ্যমে তারা ঘর তৈরি করলো। আর কোনো চিন্তা নেই টুনি, আমাদের ঘর তৈরি হয়ে গেছে, আর তুমি শান্তিতে ডিমও দিতে পারবে। এদিকে টোনা আর টুনির ঘরের নিচে এক নাগিন বাস করত। নাগিন টোনা আর টুনির ঘর বাঁধা সহ্য করতে পারল না। সে মনে মনে বলল, আমার এখানে তোরা ঘর বেঁধে থাকবি, তা আমি হতে দিব না। তোদের কিভাবে তাড়াতে হয় তা আমার জানা আছে। কিছুক্ষণ পর, টোনা, আমরা তো নতুন জায়গায় এসেছি, একটু সাবধানে থাকতে হবে আমাদের। আর হ্যাঁ, অনেক খিদে লেগেছে টোনা আমার। হ্যাঁ টুনি, খিদে তো লাগবেই, কিন্তু আমরা তো নতুন এখানে। চলো দূরে কোথাও গিয়ে খাবার নিয়ে আসি। টোনা আর টুনি দূরের এক জঙ্গলে খাবার সংগ্রহ করতে গেল। নাগিন তার ঘর থেকে সব শুনতে পেল। টোনা আর টুনি যাওয়ার পর নাগিন তাদের ঘরের কাছে গেল আর বলল, আমার বাসার উপরে তোরা ঘর বানিয়ে থাকবি, তা আমি কিছুতেই হতে দিব না। এ কথা বলে নাগিন টোনা আর টুনির ঘর ভেঙে দিল। টোনা আর টুনি খাবার খুঁজতে গিয়ে তুলি আর মলির সাথে দেখা হলো। তারা ছিল টুনি আর টোনার প্রতিবেশী। টুনি, টোনা, সেই যে তোরা গেলি, আর কোনো খোঁজ খবরই নেই তোদের। ভুলে গেলি আমাদের নাকি? না রে, তোদের কি ভুলতে পারি আমরা? রহিপুর জঙ্গলে থাকি এখন। টুনি কয়েকদিন পর ডিম দিবে, তাই নতুন করে ঘর তৈরি করে নিয়েছি। আয় না একদিন আমাদের বাসায়, বাসাটাও দেখে যাবি আর একটু ঘুরেও যাবি। হ্যাঁ যাবো রে, তুমি আগে ডিম দেখ, ছানা হোক, তোদের ছানাকে দেখতে যাব। তাহলে সেটাই ভালো হবে। চলো টোনা, আমরাও চলে যাই ঘরে। অনেক সময় হলো এসেছি, আর দেরি করে কি হবে। টোনা আর টুনি ঘরের দিকে রওনা দিল। তারা ঘরে গিয়ে দেখলো তাদের ঘর ভেঙে গিয়েছে। হায় ঈশ্বর, আমাদের ঘর কে ভেঙে দিল? এখন কি হবে? আমি কোথায় ডিম দিব? এটা নিশ্চয়ই কোনো জানোয়ারের কাজ। কে এত বড় ক্ষতি করলো আমাদের? এত ভেবো না টুনি, তোমার ডিম দেওয়ার আরো কয়েকদিন সময় আছে। আমরা আবার ঘর বানাবো, তুমি চিন্তা করিও না। টুনি আর টোনা মিলে নতুন করে ঘর তৈরিতে মন দিল। পরের দিন টুনি আর টোনার ঘর ঠিক হলো। তারা দুজনে গেল খাবার সংগ্রহ করতে। এদিকে নাগিন বলতে লাগলো, এ তো ভীষণ ঘাড় তেরা পাখি, ঘর ভেঙে দিলাম, আবার ঘর বানালো। না, এর শাস্তি দিতেই হবে। দেখি কিভাবে ওরা এখানে থাকে। নাগিন ঘরের কাছে এসে ঘর ভাঙতে যাবে, ঠিক তখনই টোনা আর টুনি আসলো আর নাগিনকে হাতে নাতে ধরলো। কে তুমি? কেন আমাদের ঘর ভাঙতে এসেছো? আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে কেন আমাদের ক্ষতি করছো তুমি? আমি নাগিন,
তোমাদের ঘরের নিচে আমার ঘর। অনেক দিন থেকে আমি এখানে বসবাস করি। আমি চাই না কেউ আমার আশেপাশে থাকুক। আমরা তো জানি না তোমার ঘর নিচে, আমরা নতুন এসেছি এখানে। আমি অত কিছু বুঝি না আর শুনতেও চাই না। তোমরা চলে যাও এখান থেকে। নাগিন, আমি ডিম দিব। যদি চলে যাই এখান থেকে আমার বড় ক্ষতি হবে। আমায় কয়েকদিন সময় দাও। ডিম ফুটে ছানা হলেই আমরা চলে যাব। আচ্ছা, ডিম ফুটে ছানা বের হলেই তোদের এখান থেকে চলে যেতে হবে। আর এই কথাটা যেন তোদের মনে থাকে। আর হ্যাঁ, তোরা পটি করে জায়গাটা নোংরা করে রাখিস। দুর্গন্ধে থাকা যায় না, এটা যেন আর না হয়। আর এমনটা হবে না নাগিন, তোমায় অনেক ধন্যবাদ। পরের দিন টুনি দুটো ডিম দিল। কয়েকদিনের মধ্যে ডিম ফুটে ছানা বেরোলো। টোনা অনেক খুশি হলো, কিন্তু টুনি অনেক চিন্তায় পড়ে গেল। কি হয়েছে টুনি? তোমায় এত চিন্তিত মনে হচ্ছে কেন? তুমি কি খুশি হওনি? না টোনা, আমি খুশি হয়েছি, কিন্তু নাগিন যে বলল ছানা হলেই এখান থেকে চলে যেতে হবে। আমাদের ছানারা তো এখনো উঠতেই পারে না। হ্যাঁ, এটা তো অনেক চিন্তার বিষয়। চলো আমরা নাগিনের কাছে গিয়ে সব বলি। নিশ্চয়ই নাগিন নির্দয় হবে না। টোনা আর টুনি নাগিনের ঘরের কাছে গেল আর ডাকলো, নাগিন, ঘরে আছো? একটু বাহিরে আসো, তোমার সাথে কথা আছে। কিন্তু নাগিনের কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। তারা নাগিনকে ঘরে না পেয়ে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে তারা দেখলো নাগিন শিকারীর জালে বন্দী। কে তোমরা? কেন নাগিনকে বন্দি করেছো? ছেড়ে দাও, ছেড়ে দাও নাগিনকে। আমি শিকারী। নাগিনকে মেরে আমি তার মাথার মণি নেব, আর আমার কোনো অভাব থাকবে না। আমি অনেক বড় লোক হয়ে যাব। আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও তোমরা। শিকারীর হাত থেকে আমাকে বাঁচাও। এত ভেবো না নাগিন, আমরা আছি তো, আমরা তোমায় রক্ষা করব। তোরা এতটুকু প্রাণী হয়ে আমার সাথে পাঙ্গা নিতে আসি? তোরা নাগিনকে বাঁচাবি আমার হাত থেকে? আমায় হাসালি রে। টুনি আর টোনা মিলে শিকারীর মাথায় ঠোঁট দিয়ে আঘাত করতে লাগলো। শিকারী আহত হলো। টুনি আর টোনা মিলে নাগিনকে উদ্ধার করলো, আর সেখান থেকে তারা ঘরে চলে গেল। আমায় তোমরা ক্ষমা করে দিও। আমি তোমাদের উপর অনেক অবিচার করেছি। আজ তোমরা না থাকলে আমি হয়তো বা বাঁচতে পারতাম না। আজ থেকে তোমরা এখানেই থাকবে আমার বন্ধু হয়ে।